হ্যালো আর নমস্কার সবাইকে আমাদের চ্যানেল হিলস মিট প্লেন্সে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর ক্রিস্টিনা। আমরা বেরিয়ে পড়েছি, ক্রিস্টিনা সে হাই। আমি আর ক্রিস্টিনা আজকে বেরিয়ে পড়েছি একটা নতুন ফুড জয়েন্ট ট্রাই করতে। কলকাতায় নতুন খুলেছে, সেটা হচ্ছে ইয়াম ইয়াম কোরিয়ান বাকেট। এটা আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, একটা হলুদ রঙের ট্রাক যেখান থেকে আপনারা মানে কোরিয়ান খাবার দাবার পাওয়া যায়, কোরিয়ান স্ট্রিট ফুড যেখান থেকে পাওয়া যায়। তো এটা গড়িয়াহাটে। আর শুনেছি এটা খুবই পকেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি, কলেজ স্টুডেন্টসদের জন্য এটা খুবই ফ্রেন্ডলি আর কি, মানে খুব একটা খরচ হয় না। তো সেটাই আজকে ট্রাই করব, আজকে সানডে। আর আপনাদের প্রত্যেকটা ইনফরমেশান দেবো, আপনাদের রিভিউ দেবো যে সেটা কি অ্যাকচুয়ালি মানে ওয়ার্থ ইট না সেটা একটু ওভার হাইপড। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, চলুন। তো আমরা এখন রয়েছি হচ্ছে গড়িয়াহাটে। গড়িয়াহাটে আমার পেছনে আপনারা দেখতে পাবেন না, ওদিকে হচ্ছে হাউস অফ এসএল, আর আমার ঠিক উল্টো দিকে হচ্ছে সিটি স্টাইল। মানে এই পাশটা হচ্ছে রাসবিহারী মোড়, আর আমার এই দিকটা হচ্ছে যদি সোজা যায় সেটা হচ্ছে গড়িয়াহাট মোড়। আমরা যাব এদিকে এখন। তো এদিকেই শুনেছি কোথাও গিয়ে ডান দিকে একটা গলি আছে, তো সেখানে ওই ফুড ট্রাকটা। তো চলুন দেখি আমরা। হাউস অফ এসএল পেছনে ফেলে একটু হেঁটে গিয়ে ডান দিকে গলির ভেতরে চোখে পড়ল একটা হলুদ রঙের মিনি ভ্যান। ভ্যানটির গায়ে বড় বড় করে লেখা ইয়াম ইয়াম কোরিয়ান বাকেট। কাছে যেতেই দেখলাম একটা ছোট্ট লাইন ট্রাকটির সামনে, আর ট্রাকের ভেতর 4 জন মানুষ খুবই ব্যস্ত হয়ে অর্ডার নিচ্ছেন আর অর্ডার ডেলিভারি দিচ্ছেন। মেনু কার্ডটা চাইতেই হাতে পেয়ে গেলাম, আর দেখলাম তাতে রয়েছে নানান ধরনের কোরিয়ান স্ট্রিট ফুড এবং সবই খুবই পকেট ফ্রেন্ডলি দামে। মেনু কার্ডটার একটা স্ক্রিনশট নিয়ে রাখার অনুরোধ রাখলাম এবং আপনাদেরকে মেনু কার্ডটা একবার দেখালাম। মেনুর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কোরিয়ান কর্নডগ, কোরিয়ান স্ট্রিট টোস্ট, রামেন, গ্যাংজিয়ং চিকেন এবং সোয়াইসি চিকেন। হ্যাঁ, নামটা ঠিকই শুনেছেন, এটি হচ্ছে সোয়াইসি চিকেন, একটা কোরিয়ান স্ট্রিট ফুড এবং এটি খুবই স্পাইসি। এবং সবথেকে মজার ব্যাপার হলো কলকাতায় কোরিয়ান রেস্টুরেন্টগুলোর মধ্যে এটা সবথেকে কম দামি, আর এদের খাবার অপশন স্টার্ট হয় মাত্র 99 টাকা থেকে। তবে একটা কথা বলে রাখা খুবই দরকার এখানে, এদের কিন্তু ভেজ অপশন প্রায় নেই বললেই চলে। শুধু কোরিয়ান টোস্ট ছাড়া আর কিছুই ভেজ অপশন নেই। আর রামেনটায় এগ থাকে, বাকি সবই চিকেন দিয়েই তৈরি। এত কম টাকায় কোরিয়ান খাওয়ার স্বাদ কলকাতায় মেটানো আর কোথাও হয়তো সম্ভব হবে না। আমরা এবার নিলাম কোরিয়ান হাফ অ্যান্ড হাফ চিকেন অ্যান্ড চিজ কর্নডগ এবং একটা রামেন। এনাদের রিসেন্টলি আবার একটা সাদার্ন অ্যাভিনিউতে আরেকটি আউটলেট খুলেছেন, আপনারা সেখানেও গিয়ে একবার ঘুরে আসতে পারেন। এবার তাহলে চলুন বলে দিই খাবারটা কেমন লাগলো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমি যদি পার্সোনালি বলি তাহলে আমরা যে কর্নডগটা খেলাম ওটা ঠিক আছে, খুব একটা মানে যতটা হাইপ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম ততটা নয়, ঠিকঠাক খেতে। আর যেহেতু আর দামটাও যেহেতু খুবই কম, ওটা 99 রুপিস ছিল কর্নডগটা। আর যেটা খেলাম সেটা হচ্ছে রামেন খেলাম, রামেনটা বোধহয় 229 পড়লো। রামেনটা ভালো, মানে কর্নডগের তুলনায় রামেনটা অনেক বেটার খেতে। তো আপনারা যদি আসেন তো রামেনটা অবশ্যই ট্রাই করতে পারেন। হ্যাঁ, কর্নডগটা একটু ওভার হাইপ, খারাপ না, মোটামুটি। আমাকে যদি বলতে হয় তাহলে আমরা 10-এ আমরা কত দেবো? 7 দিতে পারি। হ্যাঁ, তো তাহলে আমরা 10-এ 7 দেবো, সোললি অন দ্য বেসিস অফ টেস্ট। সোললি অন দ্য বেসিস অফ টেস্ট। আর যদি বলা যায় যে পকেট পিঞ্চের ওপর, তাহলে 8-8.5-এ আসে, কারণ হ্যাঁ মানে এটা একটু বাজেট ফ্রেন্ডলি। অন্য কম্পেয়ার টু অন্য কোরিয়ান রেস্টুরেন্টস আমরা আগেও একটা বোবা পান্ডাতে খেয়েছি, তো ওখান থেকেও তুলনায় এটা মোটামুটি সস্তা।
তো যাই হোক, আশা করব আপনাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই নিচে যে লাইক বাটনটা আছে ওটাকে প্রেস করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছে সকলের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে চলি, দেখা হবে আপনাদের সঙ্গে একটা নতুন ব্লগে। গুড বাই।